দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি হেবুল ভাইয়ের ছাগলের খামারে। আজকে আমরা জানব হেবুল ভাই কীভাবে ছাগল পালন করে, সেই পদ্ধতিটা আপনাদেরকে জানাবো, যাতে এই ছাগলগুলো লালন পালন করতে আপনাদের সুবিধা হয়। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন ভাই? জি ভাই, ভালো আছি। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, আজকে ঘুরতে ঘুরতে আপনার খামারে আসলাম। হ্যাঁ, আমার দর্শক বন্ধুরা জানতে চাই যে আপনি কিভাবে ছাগল পালন করেন, যাতে আমার দর্শক বন্ধুরা আপনাকে অনুসরণ করে ছাগল লালন পালন করে। তো প্রথমে ভিডিওটি শুরু করার আগে আমরা আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিয়ে দিতে চাই। আমি মাহমুদ হেবুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামোহদা উপজেলা, ৮ শহীদের আটকবর বাসা। আচ্ছা, তো ভাইজান প্রথমে আমরা জানতে চাই, যারা আমার নতুন দর্শক, একেবারে নতুন দর্শক, নতুন করে ছাগলের খামার শুরু করতে চাই, তারা কিভাবে ছাগলের খামারটি শুরু করবে প্রথমে, এটা আমি আপনার কাছে জানতে চাই। আসলে দেখেন, প্রথমে বড় ধরনের ইনভেস্ট করার দরকার নেই। আচ্ছা, অল্প দিয়ে শুরু করুন, 2টা-4টা নিয়ে শুরু করুন। হ্যাঁ, তারপরে ওই সম্পর্কে বুঝে গেলে তখন বেশি দিয়ে শুরু করুন, কোনো সমস্যা না। আচ্ছা, তাহলে প্রাথমিক পর্যায়ে কয়টা দিয়ে শুরু করতে বলছেন আপনি? 2-5টা। 2-5টা। জি, আর কোনো ব্যক্তি যদি লোক দিয়ে করে হ্যাঁ, তাহলে 10টা-20টা। আচ্ছা, তারপরে যখন সে এই বিষয়ে অভিজ্ঞ হয়ে যাবে তখন একটু ব্যাপক হারে করার পরিকল্পনা সে করবে। আচ্ছা, তো ভাইজান এই ছাগলগুলো ক্রয় করার পরে কিভাবে ঘরটা বানাতে হবে, মানে কিভাবে রাখতে হবে, এই বিষয়ে যদি একটু পরামর্শ দিতেন। দেখেন, আমার এখানে একটা আবহাওয়া, বাংলাদেশে আরেকটা আবহাওয়া আরেকটা। আমার এখান থেকে নিয়ে যাওয়ার পরে ছাগলের আবহাওয়া চেঞ্জ হলে একটু ঠান্ডা জ্বর আসতে পারে, সেই জন্য ভয় করার কোনো কারণ নেই। হ্যাঁ, একটু মোটামুটি আমার এখান থেকে নিয়ে যাওয়ার পরই আপনার হচ্ছে ছাগলগুলোকে একটু হিস্টাসিন এবং স্যালাইন পানি খাওয়াই দিতে হবে। আচ্ছা, আর একটু শুকনো খাবার দিতে হবে। আচ্ছা, শুকনো কাঁঠাল পাতা অথবা পাতা, হ্যাঁ, এই ধরনের পাতা পুঁতি। আচ্ছা, ছাগলগুলো নিয়ে যাওয়ার পরে মানে কেমন ঘরে রাখতে হবে? মাছা করে রাখতে হবে না এমনি নিচে রাখলেই হবে? এখন দেখেন, 2-4টা হলে পরে তারপরেও একটা চৌকি দিবে। একটা ঘরে, যে কোনো ঘর হোক, ছাপলা হোক, কিন্তু সেখানে আপনার একটা চৌকি দিতে হবে, যে চৌকির উপরে রাখলেও হবে। ও, মাচা অথবা চৌকি যে কোনো স্থানে রাখলেই হবে। আচ্ছা, তো এখন বর্তমানে ছাগল ছাদের উপরে লালন পালন করা যাবে? জি, যাবে। যেহেতু ঢাকা শহর, চিটাগাং শহর, বড় বড় শহরগুলোতে আমার কিছু দর্শক বন্ধু ছাদের উপরে ছাগলগুলো লালন পালন করতে চাচ্ছে, তারা পারবে কি না? হ্যাঁ, সবাই পারবে। আবার অনেক দর্শক বন্ধু আছে যেসব অঞ্চলে 6 মাস পানিতে ডুবে থাকে, 6 মাস একটু ডাঙা থাকে, ওই ওই যে অঞ্চলটা পানিতে ডুবে থাকে, ওরা বলতেছে যে আমরা পানির উপরে যদি ঘর করি, সেই ঘরে আমরা ছাগল লালন পালন করতে পারবো কিনা? হ্যাঁ, ইনশাআল্লাহ পারবে। যে কোনো জায়গায় করা যাবে, কিন্তু রাত্রে যে বাসস্থানটা, হ্যাঁ, এই জায়গাটা হবে শুকনো। রাত্রিতে? জি জি। কেন রাত্রিতে? আমি মানে এটা আপনার বাসস্থানটা একটু শুকনার দরকার, যেহেতু ওদের নাদির চোনা গায়ে যেন না লাগে। এই জায়গাটা হলো মানে বাসস্থান বলতে আপনার হচ্ছে সেটা মানে কাদা জায়গা না হয়, একটু উঁচা জায়গা, মানে মাঠ পানির উপরে আমি দর্শকরা উঁচু করে ঘর করবে, জি জি, উঁচু করে ওই নাদি চোনা সবাই পানিতে পড়বে। পড়ে যাবে। এই সিস্টেমের কথা বলছে, এটা বাসস্থান বলি আমি। ও আচ্ছা আচ্ছা, তাহলে এভাবে করলেও হবে। জি, তাহলে ছাদের উপরে, পানির উপরে, শুকনা ডাঙায় যে মাচার উপরে এদেরকে রাখা যায়, দিয়ে লালন পালন করা যাবে। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইজান। তো ভাইজান, এখন আমি আপনার কাছে একটু জানতে চাই, এগুলোর খাবারের চাহিদা আমার ওই দর্শক বন্ধুরা কিভাবে মিটিয়ে থাকবে? দেখেন, আমি কিন্তু হচ্ছে বাংলাদেশে অন্য পর্যায়ে ছাগল পালন করি। সেটা হচ্ছে আমি কিন্তু শুধুমাত্র খড় আর ভুসির ওপর নির্ভর করে আমি ছাগল চাষ করি। আচ্ছা, তো এখন আপনি কি খেতে দিয়েছেন? আমি এখন উপস্থিত আপনার হচ্ছে একটু কাঁচা ঘাস দিয়েছি। কাঁচা ঘাস? এইগুলো, এই ঘাসের নাম কি? এটা হচ্ছে আপনার নেপিয়ার বা পাচ্চু। আচ্ছা আচ্ছা, নেপিয়ার। এগুলো তো ভালোই খাচ্ছে। আচ্ছা, এই ছোট ছোট কুচি করেছেন কিভাবে? এটা আপনার হচ্ছে আমরা হাতে, যেহেতু মেশিনে কাটলে এরা আবার খেতে চায় না, ও এই আচ্ছা, কারণে একটু একটু বড় করে কাটতে হবে ঘাস। আর আপনার হাতে কি আছে? আমার হাতে আপনার হচ্ছে ভুট্টা আছে। ভুট্টা? জি এই ভুট্টাও খায় এরা? জি জি জি, ভুট্টাও খাই। এটা দানাদার হিসেবে দিচ্ছেন? জি, এটা দানাদার হিসাবে দিচ্ছি।
এটা কি পরিমাণ দিতে হবে? এটা দেখেন ছাগল প্রতি 100 গ্রাম করে দিলে যথেষ্ট। প্রতিদিন? জি, প্রত্যেকদিন। মাস শেষে হিসাবে লাভ হবে তো আমার? হ্যাঁ, অবশ্যই হবে, হবে না কেন? 100 গ্রাম একটা ছাগলের দানাদার দিলে আর হচ্ছে 20 টাকার খাবার, টোটালি আপনি হচ্ছে একটা ছাগলের পিছনে আমি মনে করি 30 টাকা খরচ করলে হয়ে যাবে প্রতিদিন। জি। তাহলে এক মাসে কত খরচ? ধরেন আপনি দিন যদি 30 টাকা করে হয় তাহলে মাসে কত আসে? 900 টাকা আসে না? 900 টাকা আসে। আমি প্রত্যেক দিন 30 টাকা করে খরচ করলে মাসে 900 টাকা। তো ভাইজান, আমার দর্শক বন্ধুরা তো এদের চিকিৎসা সম্পর্কে জানে না, তাহলে ছাগল লালন পালন করতে তো অনেক অসুখ বিসুখ আসবে, সেক্ষেত্রে তারা কিভাবে কি করবে? দেখেন এখানে যদি আপনার হচ্ছে টোটালি 3টা যদি ট্রিটমেন্ট কমপ্লিট রাখে তাহলে পরে সমস্যা হয় না। কি কি সমস্যা? একটা হচ্ছে আপনার পিপিআর, প্রথমত হচ্ছে পিপিআর। এটা আপনার হচ্ছে সিজনালি পিপিআর হয়, সেটা হচ্ছে আবহাওয়া চেঞ্জ হলে, যেমন ঠান্ডা গরমের সময় একটা পিপিআর হয়, আর আপনার হচ্ছে ওই শীতের আর গরমের প্রথমে একবার এটার বিষয়ে আপনার হচ্ছে হয়। তো এই ক্ষেত্রে পিপিআরটা করা রাখতে হবে অবশ্যই। হ্যাঁ, পিপিআরটা করা রাখতে হবে। আর নিয়মিত আপনার হচ্ছে 2 মাস অন্তর অন্তর আপনার হচ্ছে কৃমির ট্যাবলেট। এতে তো ভার্মিক চিকিৎসা করতে হবে? হ্যাঁ, ভার্মিক করতে হবে। আর আপনার হচ্ছে কৃমির ট্যাবলেটটা প্রত্যেক 2 মাস অন্তর অন্তর। আচ্ছা আচ্ছা, এগুলো করলে মোটামুটি আর কোনো সমস্যা? আশা করি কোনো সমস্যা হবে না। ঠান্ডা মান্ডা লাগলে কি করতে হবে? এটা আপনার হচ্ছে ফার্স্ট ট্যাবলেট আছে, ওটা খাইলে কি? জি ইনশাআল্লাহ। আচ্ছা, আর কি আছে ভাই আমার দর্শক বন্ধুরা ছাগল লালন পালন করতে কি আর কি তাকে জানতে হবে? আসলে আর জানা বলতে এতটুকাই, এর বেশি তো এর বাইরে কোনো কিছু জানার প্রয়োজন মনে করি না আর কি। ঠিক আছে, আচ্ছা। এই জিনিসগুলো জেনে রাখলে আর খাবারটা পেট ভরে খাবারটা দিলে আশা করি আর কোনো সমস্যা হবে না। হবে না? জি। আচ্ছা, আমার দর্শক বন্ধুরা কেমন মা ছাগল দিয়ে শুরু করবে একটি দেখাবেন? জি, একটি দেখান দিন। যেমন আপনার হচ্ছে যদি প্রপারলি অল্প টাকা হয় তাহলে আপনার হচ্ছে এই সাইজের ভিতরে, আচ্ছা, অল্প টাকা দিয়ে যদি হয় তাহলে এই সাইজের ব্ল্যাক বেঙ্গলগুলো দিয়ে করবে। এই সাইজের? জি। এগুলো কেমন দাম বলতে পারেন? এগুলো আপনার হচ্ছে ওই যে আমি 390 টাকা বডি ওয়েটে বিক্রি করি। 390 টাকা? জি। এটা কেমন ওজন হবে? এটা আপনার হয়তো 17-18 কেজি হবে। 17-18 কেজি? 17 গুণন 390? জি জি। আচ্ছা, আর এটা বয়স কত? এটা বয়স আপনার হচ্ছে 2 দাঁত। এই দেখেন 2 দাঁত। 2 দাঁত? জি। আর এগুলো কি চিকিৎসা কমপ্লিট আছে? এগুলো চিকিৎসা কমপ্লিট। এটা কি প্রেগনেন্ট আছে? জি শিওর 100%। প্রথম প্রেগনেন্ট। প্রথম প্রেগনেন্ট? জি। আচ্ছা, আর যদি ক্রস দিয়ে শুরু করতে চাই? আর আপনার হচ্ছে আপনার কোনো দর্শক যদি আপনার হচ্ছে যে একটু টাকা বেশি আছে সেই ক্ষেত্রে এগুলো দিয়েও করতে পারে, এই সাইজগুলো যদি টাকা একটু ভালো থাকে? জি জি। আচ্ছা, এটা ক্রস? জি, এটা ক্রসের। আচ্ছা, এগুলো ওজন কেমন হবে? এটা আপনার হচ্ছে 43 কেজি ওয়েট আছে। 43 কেজি? জি। আচ্ছা, 43 গুণন 390? জি জি। এটা প্রেগনেন্ট? জি, এটা প্রেগনেন্ট আছে। আচ্ছা, এগুলো দিয়ে শুরু করলে ভালো হবে। জি। আচ্ছা, আর যাদের টাকা একটু কম আছে? ওই যে ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করব। ব্ল্যাক বেঙ্গল দিয়ে? জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার এখানে যে ছাগলগুলো আমি দেখছি, এই ছাগলগুলো সব চিকিৎসা সম্পূর্ণ করা আছে? জি, কমপ্লিট। পিপিআর, ভার্মিক, জি। এসব কৃমির ওষুধ খাওয়ানো আছে? জি, অবশ্যই আছে। আচ্ছা, যদি আপনার এখান থেকে ছাগল আমার দর্শকরা নিয়ে খামার শুরু করতে চাই, পারবে? হ্যাঁ, ইনশাআল্লাহ পারবে। আচ্ছা, তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার কাছ থেকে? আমার সাথে যোগাযোগ আপনার হচ্ছে আমার ফোন নাম্বার আছে আচ্ছা, 01923105930। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দর্শক বন্ধুরা, আজকে আমরা হেবুল ভাইয়ের কাছ থেকে জানলাম ছাগল পালন পদ্ধতি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছি যে কোন কোয়ালিটির ছাগলগুলো ক্রয় করবেন, ছাগলের চিকিৎসা, ছাগলের খাদ্য সম্পর্কে জানিয়েছি এবং ছাগলের বাসস্থান সম্পর্কেও জানিয়েছি। এরপরও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমরা আপনাদেরকে আরও সহযোগিতা করব ইনশাল্লাহ। তো চলুন ভাইয়ের সাথে সর্বশেষ আরেকটু কথা বলে আসি। তো ভাইজান, তাহলে এই ভিডিওটি আমরা এখানেই শেষ করে দিতে চাই। যদি আমার দর্শক বন্ধুরা ছাগল ক্রয় করতে আসে তাহলে তাদের প্রতি একটু সহানুভূতি দেখাবেন। আচ্ছা, আর যদি দূর দূরান্ত থেকে এসে আপনার এখানে থাকতে চাই, সে ব্যবস্থা আছে? জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া রাখি। ইনশাআল্লাহ। আচ্ছা দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি কিভাবে ছাগল লালন পালন করতে হয়। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।